প্রিয় ভিউয়ার্স, শামীম এসটিভি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি লাইক দিন, শেয়ার করুন, ডান পাশের বেল বাটনটি ক্লিক করুন। শামীম এসটিভি নতুন ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার দিন। ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আজ আমরা আসছি মোহাম্মদপুর বেরিবাদ জাকের ডেইরি ফার্মে। এখানে আমরা ধারাবাহিকভাবে কয়েকটি পর্ব আপনাদেরকে দেখাবো। সেই মতে গত পর্বে দেখিয়েছি জাকের ডেইরি ফার্মের ছাগল কিভাবে পালন করে, কী কী জাতের ছাগল আছে সে সম্পর্কে বিস্তারিত আমরা গত পর্বে আপনাদেরকে জানিয়েছি। আজকে আমরা এই ডেইরি ফার্মের মালিক জনাব আনোয়ার হোসেনের কাছে শুনবো এই ফার্মটি কীভাবে তিনি তৈরি করেছেন, কেন তৈরি করেছেন, কিভাবে পরিচালনা করছেন, কতটি ছাগল আছে, কতটি গরু তার ফার্মে আছেন, কিভাবে তিনি এই ফার্মটি পরিচালনা করছেন সে বিষয়ে আজকে আমরা জানবো তার কাছ থেকে। এই বিষয়ে বিস্তারিত চলুন ভিউয়ার্স, তাহলে শুনি জাকের ডেইরি ফার্ম। গরু পাললাম যে নিজে কিছু মনে করেন দুধ খাবো। আমি মূলত এই গরুর খাবারের বিজনেসম্যান, এই খাবারের বিজনেসটা করতাম। এর পাশাপাশি আমি চিন্তা ভাবনা করলাম যে দেখি দুইটা গরু পালি, নিজে তো দুধ খাইতে লাগে, নিজের দুধগুলো খাইতাম বা বন্ধুবান্ধব নিত। এরকম চাহিদা দেখি যে অনেক বেশি, আমার দুধের চাহিদা অনেক বেশি। তো আস্তে আস্তে গরুগুলো বাড়াইতে থাকলাম। বাড়াইতে মনে কাছে আমার ফার্মের বয়স 28 বছর পরে ছাড়া গেল। আমি এই তো এই 28 বছর এখানে পর্যন্ত আসছি। এই ডেয়ারি ফার্মটা একদিনের পরিকল্পনা, একদিনে মনে করছে অল্প দিনের পরিকল্পনায় ডেয়ারি ফার্ম হয় না, কারণ এগুলো দীর্ঘমেয়াদী পরিকল্পনা থাকে। কীভাবে? যেমন ভালো জাতের গরুগুলো সংগ্রহ করতে হয়, ভালো জাতের মনে করছো সার গাভী, এগুলো মনে করছো আস্তে আস্তে 10টা কিনলাম, 20টা কিনলাম, এই তো 2-1টা ভালো বাড়িল, বাকিগুলো বিক্রি করে ফেললাম। ওগুলোর থেকে বীজগুলো সংগ্রহ করতে হয়। এই জন্য মনে যদি উন্নত মানের খামার করতে হয়, উন্নত মানের মনে করছো যদি ভালো প্রোডাকশন পাইতে হয়। এই মনে করছো ডেয়ারি ফার্মের বৈশিষ্ট্যতা। ফার্মের বর্তমান অবস্থান কি, মানে এটার ভবিষ্যৎ কি আছে? বাংলাদেশে যেই দেশে 500 টাকা কেজি মাংস, দুধের কেজি 100 টাকা, খাবারের মাল দামের হিসাব করলে, ওষুধ ডাক্তার এগুলো হিসাব কিতাব করলে তবুও মনে করেছে ভালো, কিন্তু খাবারের দামগুলা লেগামহীন, ওষুধের দাম লেগামহীন। ওষুধের দাম এত উগ্রগতির জন্য ফার্মগুলো বেশি দশ খাচ্ছে, কারণ আমাদের বাইরে থেকে ওষুধ আনতে হয়, ভ্যাট খাজনা বেশি। কিন্তু আমাদের কৃষি খাতের উপরে এমন আছে যদি ওষুধের উপরে বা আমাদের লোনের উপরে যদি এমন গেছে সুদের হার কমায় দিত, ওষুধের ভ্যাট কমায় দিত, তাহলে ফার্মগুলো আরও ভালো করতে পারতো। আচ্ছা, আপনি কি পরিকল্পনায় এই ফার্ম তৈরি করলেন এবং কেন করলেন? আমি বা আমার কেন করলাম এটা বহুত মনোযোগের ব্যাপার, গভীর ব্যাপার। আমি যে দেশে জন্মগ্রহণ করছি, এই দেশে ইচ্ছা করলেই ভালো কিছু করা যায় না, সম্ভব না। তা আমি চিন্তা ভাবনা করলাম যে আমি তো মনে করছ এই দেশের নাগরিক, ভালো একটা কাজ কিছু করতে পারি কি না, মাথায় চিন্তা ভাবনা করলাম। আমার এই প্রতিষ্ঠানটা শিশু সেবক প্রতিষ্ঠান হিসাবে আমি চিন্তা ভাবনা করতে আরম্ভ করলাম যে শিশুদেরকে ভালো জিনিস খাওয়াবো, এই দেশের মানুষকে ভালো জিনিস খাওয়াবো, এই দেশের জনগণকে কিছু দেব, জাতিকে কিছু দেব, আমি নিজে কিছু পাবো। এই চিন্তা ভাবনা, এই আশা আকাঙ্ক্ষা নিয়ে এই জাকের ডেয়ারি ফার্মের অগ্রযাত্রা। এই অগ্রযাত্রায় আমি থেমে রই নাই, যত বাধা যত কষ্ট অপেক্ষা করিও আমি সর্বক্ষণই এটা নিয়ে আমি চিন্তা ভাবনা করছি। দিন না 24 ঘন্টা এটার ভিতরে শ্রম দিয়া অবশ্যই আমি স্বাবলম্বিত। শুধু আমি না, এই দেশের জাতিকে উদ্বুদ্ধ করতে পারছি, যে এই দেশের শত হাজার খামারিকে উপদেশ দিতে পারছি, এই দেশের খামারিকে মনে করে সহযোগিতা করতে পারছি, বুদ্ধি পরামর্শ যেভাবে চাচ্ছে সেভাবে আমি তাদেরকে একটা সমাধান দিতে পারছি। সেই জন্য আমি নিজে গর্ব মনে করি। আমি একজন জাকের ডেয়ারি ফার্মের কর্ণধার হিসাবে যে আমি গর্ব মনে করি যে আমি নিজে সাফল্য হয়েছি। আমি নিজে মনে করছো মাজা
মাজা সোজা করে ধারাইতে পারছি যে আপনারা যারা করতে চান তারা ভালো শুনে বুঝে শুনে অথচ এটা করতে পারেন, যদি শ্রম দিতে পারেন, সময় দিতে পারেন তাহলে আপনারা মন করছো এটা নিয়ে ধারাইতে পারবেন, চলা সম্ভব। একজন প্রবাসী যুবক অথবা একজন বেকার যুবক একটা ফার্ম করার ইচ্ছা করলে সে কীভাবে শুরু করবেন আপনি কি মনে করেন? আমি প্রবাসী ভাইকে বলবো, যারা মনে করেন ইউটিউবে দেখা খবরে যাই না, সমস্ত সারা বিশ্বকে দেখা যে ডেয়ারি ফার্মের উপরে আপনারা আগ্রহী হবেন, হ্যাঁ আগ্রহী হবেন। আমি বলবো যে আমি বিদেশে আছি, ভাই আছে বা আত্মীয় স্বজন আছে, তারা ডেয়ারি ফার্ম করবে, তারা করে দিই না। কখনো আপনারা দয়া করে এই কাজটা করবেন না। এই কাজটা যদি করেন আপনার অনেক কষ্টের পয়সা, অনেক দুঃখের পয়সা। আমি একজন বিদেশে প্রবাসী ছিলাম, আমিও দেশ বিদেশে ঘুরছি, আমি 36 রাষ্ট্রে ঘুরছি। আমি দেখছি বাংলাদেশের যুবকরা কত কষ্ট করে টাকা কামায়, ওদের কষ্টের সীমানা নাই। এই টাকা বিফলে যাক সেটা আমি কখনো, আমি একজন ফার্মার হিসাবে, আমি একজন দেশপ্রেমিক হিসাবে আমি বলবো যে তাদেরকে কখনো আপনারা এই কাজটা করবেন না। নিজে আসবেন আইসা, কারণ যখন বিদেশ থেকে আসছেন আপনার সাদা মন, কিন্তু এই দেশে সাদা মন পাওয়া কঠিন। এই দেশের মানুষ কেউ কারোর দিকে তাকায় না, নিজে বাঁচতে চায়। যুদ্ধ করতে হবে নিজের সাথে, নিজে যুদ্ধ করে বাঁচতে হবে। যেহেতু আপনার কারোর উপরে নির্ভর করে চলতে পারবেন না। তা আপনি বিদেশ থেকে আইসা যদি যখন আপনার অর্থনীতি ভালো হবে, আপনারা যতক্ষণ পারবেন বিদেশে থাইকা পয়সা অর্জন করতে পারবেন। তাতে যদি আপনাদের পয়সা এমন একটা কাজে লাগে যে বাংলাদেশের 2 নম্বর মেরুদণ্ড হলেন আপনারা মনে করি দেশকে মনে করো রাজস্ব আয় করছেন, আমরা এই রাজস্ব টাকা দিয়া আপনাদেরকে আয় দিয়া আমরা মনে ঘি মাখছি, কিন্তু আপনারাও কিছু পাচ্ছেন, আমাদেরকে মনে করছে স্বাবলম্বিত করছেন। আপনারা বিদেশ থেকে আইসা নিজের পায়ে নিজে ধারাইয়া, নিজে ভালো মন্দ দেখা, ভালো পরামর্শ নিয়ে, ভালো মানুষের সাথে চইলা, আপনি নিজে যতক্ষণ পর্যন্ত না বুঝবেন ততক্ষণ পর্যন্ত কোনো কাজই না, শুধু ডায়েরি ফার্ম না, কোনো কাজই হাত দিবেন না। আপনারা মনে করেন সমস্ত কিছু সব যাই না শুই না আপনাদের কষ্টের পয়সাগুলা কাজে লাগাবেন, এই আমি আশাবাদী। আচ্ছা, আপনার এই ডেয়ারি ফার্মে কতগুলি গরু আছে এবং কতগুলি ছাগল আছে? প্রতিদিন কত কেজি দুধ পান? আমার 2টা খামারে 1200 থেকে 1300 গরু মহিষ আছে। আপনি এই ডেয়ারি ফার্মের ফিড খাবার নিজে উৎপাদন করেন, এই সম্পর্কে একটু বলেন। আমি আমার মূল ব্যবসা দিলাম আমি গরুর খাবার। আগে খোলা পুরো বসি বেচতাম, খোলা খাবার বেচতাম। এখন মনে করেছে এখন বেশ করে 50-60টা আইটেম 71 কইরা, এটাকে আরও উন্নত কইরা, বিশ্বের সাথে তাল মিলে টেকনোলজিকেও ব্যবহার কইরা মনে করেছে এটা উন্নত মানের একটা খাবার বানাইছি। জাগের ডেয়ারি অ্যাগ্রোফিট ন্যাচারাল একটা খাবার। জানি বাংলাদেশের ভিতরে আমি একটা ছোটো মানুষ, ছোটো কোম্পানি, তারপরও জাগের ডেয়ারি অ্যাগ্রোফিট বাংলাদেশে সর্বশ্রেষ্ঠ আছে। আমার কথা না, বাংলাদেশের মনে করছে লাইফ স্টাইলের পরীক্ষায় সবার জানা মতে, সবার ভালোবাসায়, সবাই বলায়, সবাই জানে জাগের ডেয়ারি ফার্মের অ্যাগ্রোফিট সবচেয়ে উন্নত বাংলাদেশের ভিতরে। দোয়া করবেন যেন আমি ফিটটা মনে করছে আরও সমস্ত ফার্মের হাতে পৌঁছে দিতে পারি। সবাই যেন মনে করছে এই খাবারটা খাওয়ায়, যেন উন্নত মানের খাবারটা খাওয়ায় উন্নত মানের জাত তৈরি করতে পারে, উন্নত দুধ করতে পারে, উন্নত বাছুর করতে পারে, জাতিকে কিছু দিতে পারে, যা নিজেও কিছু পাইতে পারে। আপনার নাম কি? আমার নাম জহিরুল ইসলাম। জহিরুল ইসলাম। আপনি এই খামারে কত বছর ধরে কাজ করতেছেন? আমি 15 বছর। আপনি কি খামারের ইনচার্জ? আমার ইনচার্জ। হ্যাঁ। আচ্ছা, আপনার এখানে কতগুলি গাভী গরু আছে? গাভীন গরু আছে মোট মিলে মানে 300। 300। আচ্ছা, আপনি কিভাবে এই খামারটা দেখাশোনা করবেন সেই সম্পর্কে বলবেন? খামারে দেখা করি, কোনো গরুটা অসুস্থ হয়েছে ওটা খেয়াল করি বেশি, ঠিক আছে, গরুর যত্ন করি, ঠিক আছে, যত্ন উপরে সব কিছু যত্ন করেন। কিভাবে যত্ন করেন, মানে রেগুলার রুটিনটা কি? সকাল থেকে রাত পর্যন্ত কিভাবে যত্ন করেন? সকাল উঠে গরু ধোয়া বাছা করি, ঠিক আছে, তারপর গরু খাবার দেই, খাবার দেওয়া গাইটা নেওয়ার পরে, ঠিক আছে, গাইটা নেওয়ার পর ফিরে আবার গরু যত্ন করি, ঠিক আছে। গরু কোনটা দেখা গেলো জ্বর আসলো, কোনটা আসলো অসুস্থ হইলো, ওটারে ট্রিটমেন্ট করা হয়, গরুর তারপর যত্ন করা হয়। আচ্ছা, সকালে শুরুতেই
খাবারটা কখন দেন, কোন টাইমে? সকালে 9টার দিকে খাবার দিই, 9টার দিকে খাবার দেন, তারপরে দুপুরবেলা দুপুরে 3টার দিকে, 3টার দিকে, আবার রাতের বেলা? রাতে কোনো খাবার নাই, রাতে ঘাস দিই খালি। আচ্ছা, সকালে কি খাবার দেন? সকালে ফিট, শুধু ফিট? শুধু ফিট। আর দুপুরবেলা? দুপুরবেলা ফিট দেই, ফিটও দেই, খেরও দিই। দুপুরবেলা ফিটও দেন, খেরও দেন। খেরও দিই। আর রাতের বেলা? রাতের বেলা ঘাস, খের, এই 3 বেলায় খাবার? 3বার খাবার। আচ্ছা, আপনার এখানে এই খামারে কতগুলি গাভীন গরু আছে এখন, মানে দুধ দেয়? গাভীর গরু আছে 140টা। 140টা গাভীন। এই 140টা কত লিটার দুধ আসে আপনার প্রতিদিন? আসে 1200 লিটার। হ্যাঁ, 1200 লিটার। আপনার কতজন লোক কাজ করেন এখানে? লোক আছে 30 জন। 30 জন। আপনারা 2 জন ইনচার্জ। মানে আপনাদের বেতন কিরকম দেয় মালিক? বেতন আছে, কেউ আছে 16,000, 18,000, 20,000। কয় ঘন্টা কাজ করেন প্রতিদিন? ঘন্টা কাজ করে ধরুন 12 ঘন্টা, 11 ঘন্টা। 12 ঘন্টা, 11 ঘন্টা। আপনার দেশের বাড়ি কোথায়? আমার দেশের বাড়ি কামরাঙ্গীরচর। কামরাঙ্গীরচর। আপনার ফ্যামিলিতে কে কে আছে? আমাদের ফ্যামিলি আছে, ভাই আছে, মা আছে, বোন আছে। আপনার ছেলে মেয়ে কয়জন? আমার ছেলে মেয়ে নাই, বিয়ে করছি। হ্যাঁ, ছেলে মেয়ে আছে। বিবাহ করেছেন? বিবাহ করে। কতদিন হলো? এটা ধরেন কি 4 মাস হলো। 3-4 মাস। ও, নতুন বিবাহিত আপনার। আপনার সংসার কিরকম চলছে? আপনি এখানে কাজ করে কেমন মনে করতেছেন? কাজ করে আমার সংসার চলতেছে, সব চলতেছে। ভালোই চলতেছে। আপনার ভবিষ্যতের চিন্তা ভাবনা কি? ভবিষ্যতের চিন্তা আছে, দেখি, চেষ্টা করে চিন্তা করতেছি, আস্তে আস্তে উপরে উঠবো, এই চিন্তা করতেছি। নিজে খামার করার চিন্তা করতেছেন নাকি কোনো ইয়ে আছে? না, আস্তে আস্তে চিন্তা করতেছি, মানে কি পরের থেকে আমি আস্তে আস্তে উপরে উঠবো।